সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল শুভকামনা। আজকে আমি আছি সাতক্ষীরা সদরে। আজকে আমরা ঘুরে দেখব লেক ভিউ রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট। রিসোর্টটি সাতক্ষীরা সদরে অবস্থিত হওয়ায় এখান থেকে খুব সহজে সেখানে যাওয়া যায়। মোটর চালিত ভ্যান অথবা ইজি বাইক করে সেখানে যেতে জনপ্রতি খরচ পড়ে 10 টাকা। লেক ভিউ রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টটি সাতক্ষীরা বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত। বড় আয়তাকার দিঘির মধ্যবিন্দুতে স্থাপন করা হয়েছে এই গোল আকৃতির রেস্টুরেন্টটি।